কেমন আছো মাঝি? আমারে চিনতে পারো নাই? আমি ফুলবানু, যারে তুমি বারবার বিপদের হাত থেকে বাঁচাইছো। খোদা, তোমার কাছে চাওয়ার মতো আমার কিছু নাই। না চাওয়ার থেকে আমি অনেক কিছু পাইছি। সবাই লাথি উষ্টা তো খাইছি, গরিব ঘরে জন্ম নিয়েছি। এর থেকে আর বড় কিছু চাওয়ার আমার নাই। তোমার কাছে আমার একটাই চাওয়া, আমি যতদিন আমার মায়ের জন্য কিছু করবার না পারবো ততদিন আমার মায়ের বাঁচে থাকার দিনগুলো তোমার কাছ থেকে চাইনি। মানুষ নামে মাটির পুত। আরে এই পাখি, আজ আমার এই অপরাধী বানাইয়া গেলি, মালিকের ঘরটা স্বর্ণ করে চলে গেলি। বলে গেলি না তবে আর স্বর্ণ খাঁচা নিয়ে অপেক্ষা করতাম না। দেহ দিছি প্রাণরে দিছি, আর নাই কিছু বাকি। আমার মায়ে কইতো, ছেলেবেলায় মাথায় হাত রেখা কইতো, আরে বাজান, যে ক্ষুধার তো থাকে না সে ক্ষুধার যন্ত্রণা বোঝে না। আরে তোরে আমি ক্ষুধার তো রেখা বড় করছি, এক এক ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি তোরে গড়ে তুলছি। আরে পুরুষ খুঁজে ঠিকানা, নারী তুমি দেখাও কত বাহানা। আরে পুরুষের শান্তি যে কোথাও মেলে না। আরে পারলে তোমার এই আঁচল দিয়ে পুরুষের মুখের ঘামটা মুছে দিও, হাজার হাজার কষ্ট নিয়ে তোমার কাছে ফিরে। আরে মা, সময়ের প্রেমে আজ আমি সবার কাছে ঘৃণার তোরে। তুই দেখে নিস রে মা, দেখে নিস। ওই ঘৃণা করা মানুষগুলো একদিন আমার বুকে জড়ায় নিব রে। আরে নিজের নামটা এমন বানাবো যে তোরে কেউ কষ্ট দিতে পারবো না রে। আমি আমার স্বপ্নগুলোকে ভেঙে যেতে দেখেছি, নিজের আপন মানুষটাকে অন্য কারো হতে দেখেছি। আরে সব অপরাধী অপরাধ করলে সাজা ঠিকই পায়, তবে আমার সময় কেন এমন হলো? মন ভাঙার অপরাধে কোনো মানুষ সে সাজাটা দিতে পারে না। এই পবিত্র রমজান মাসে যদি আমার আল্লাহর কাছ থেকে কেউ কিছু মন থেকে চায়, আমার আল্লাহ নাকি তাই পূরণ করে। আমার নিজের জন্য কিছু চাই না, আমি আমার মায়ের বেঁচে থাকার দিনগুলো আমার আল্লাহর কাছ থেকে চাই নিব। মায়ের কেউ কষ্ট দিও না, কষ্ট দিও না। মা হারালে জীবন অন্ধকার হয়ে যায়। আর এতিমের কোনো সদ আল্লাহ থাকে না। এতিমের মাথায় হাত রাখার মতো কেউ থাকে না, কেউ থাকে না। আশায় ঘর বাঁধে পাখি অন্য খোসায় শান্তি খুঁজে। আরে তোমার কাছে টাকা আছে, আরে তবে তোমার কাছে শান্তি মিলবে। আশায় ঘর বাঁধে পাখি অন্য খোসায় শান্তি খুঁজে। আরে তোমার কাছে টাকা আছে, আরে তবে তোমার কাছে শান্তি মিলবে। সংসার জ্বালা বড় জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা। সংসার জ্বালায় যখন ধরে পুরুষের গাছতলাতে শান্তি মিলে। আরে এই পাখি, আমার চোখের পানি কখনো তোকে কষ্ট দেবে না। আমার কষ্ট পাওয়া নিঃশ্বাসগুলো কখনো তোকে বিরক্ত করবে না। শুধু আমার কথা ভেবে কখনো কান্না করিস না রে। আরে সখী, আরে তোমার জন্য হয়ে গেলাম আমি ঘাটের মাঝি। আরে তোমার জন্য পার করে দেবো ফেরি, শুধু তোমার লাগবে কানের দুলটা, এটাই চলবো। সকাল দুপুর নদীর ঘাটে। আরে কে যেন কইলো? হ্যাঁ, আমার জন্মবস্তিতে। আরে হ্যাঁ, আমি কামলার ছেলে, দিন মজুরি কইরা খায়। আমার খেলার বয়সটা আমি কাজের ভিতর দিয়ে কাটাইছি।
স্কুল জীবন কেমন সেটাও আমি জানি না। আরে এই হাত কোনো সাধারণ হাত না, খাইটা খাওয়া হাত, কোনো ছায়া খাওয়া হাত না। আবে হাট। ভাঙা মনের আত্মনাদ চিৎকার ঘুমরে ঘুমরে কাঁদে। এই মনের ভিতর অনেক কথা সাজিয়ে রাখছি, মুক্তি পায় না। আমার কণ্ঠের সুরে সেই কথাগুলো মুক্তি দিই। হ্যাঁ পাখি, আজ তুই জিতে গেলি, হেরে গেলাম আমি। আমার এই কষ্ট দিয়ে আজ অন্য কারোর বুকে কেমনে নিঃশ্বাস নিস। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে পারি না, আরে তাই তো তুমি এই গরিবের ডাকে সাড়া দাও। মানুষ নামে মাটির পুতুল, সবই তোমার হাতে গড়া। আরে পাখি, আজ আমি নদীর মাঝখানে ডুইবা গেছি রে। না পারছি এই কুল ধরতে, না পারছি ও কুল ধরতে। স্রোতের জোয়ারে আজ ভাইসা যাচ্ছি রে, জানি না কোথায় গিয়ে থামবো। সব মানুষ আপন হয় না, সব পাখি পোষ মানে না। যার মন ভালো না তার চেহারা দেখা প্রেমে পড়ো না। দুঃখের পরে তো সুখ আসে, তুমি থেকো শুধু পাশে পাশে। জীবন সাজাবো দুজনাতে, দিনগুলি কত যে আশাতে। আঘাত পাইতে পাইতে আমি আহত পাখির মতো হইয়া গেছি। এখন আমি অনেক ক্লান্ত, আর উঠতে পারবো না। কোন বাদশে প্রাণ বন্ধু আমায় গেলা ছাড়ি। সকাল ম্যাডাম, নদীর মধ্যবিত্ত ছেলেদের হাত ধরার মতো ক্ষমতা সব নারীর থাকে না। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমারে হইল জ্বালা। মা, কান্দিস না রে। আমি মরে যাওয়ার আগে তোর লাইগা কিছু করে থুয়ে যাবো রে, কিছু পারি বা না পারি। দেহ মরে যাওয়ার আগে তো এই মনটা মাইরা ফেলালি। আরে পাখি, আজ তুই জিতে গেলি। জানিস রে, এই মনের ভিতর অনেক কথা মুক্তি পায় নাই, তাই আমার কথার সুরে সেই কথাগুলো মুক্তি দিই। সূর্যর গায়েও গহর লাগে, আমার চাঁদে না একটু কলঙ্ক লাগুক। আরে পাখি, তোর ওই কাজল মাখা চোখ নিষ্পাপ থাকুক। মার হাতে খাইছি, আমার মায়ের জন্য মনটা বাড়ি খারাপ লাগতেছে। আমার কান্দ যাইতেছে। হে মা, এই তুই না ঠিকই কইতিস রে মা, যে জিনিস ছোঁয়া যায় না সে জিনিস নিয়ে বায়না করিস না। জানিস রে মা, সেই ভাঙ্গা খাঁচা নিয়ে এখনো আমি অপেক্ষায় আছি, চাতক পাখির মতো পথে বসে আছি রে। জানি না রে মা, কি অভাব ছিল রে, বিনা অনুমতিতেই হয়ে গেল রে।